কত যে ভালো লাগছে। হ্যাঁ চলছে, ভিডিও চলছে। দিদি এদিকে দিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এদিকে আশা কি নিয়েছে? হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরা খুব ভালো আছি। আজ 3 মে, এখন বাজে সকাল 10টা। আজ ব্লগটা এখান থেকে শুরু করছি, তাহলে সবাই সঙ্গে থেকো, সবাই পাশে থেকো। বাকি ছিল একটু, আবার আরো কিছু কাজ বাকি আছে। কাজ থাকবে টুকটাক। হ্যাঁ, তুমি ভালো থাকবে। আর তোমার ছেলের কি হলো, রেজাল্ট হলে বলবে একটু ফোন করে। পাস করেছে, আচ্ছা তারপরে হ্যাঁ, কালকে ভর্তি হয়েছে 12 ক্লাসে। আচ্ছা আচ্ছা। তারপরে এখন ওই ও তো আর্টস নিয়ে পড়ছে, এখন ওর ইচ্ছা ছিল সায়েন্স নিয়ে পড়বে। আর্টসটাও ভালো, যেটা টানতে পারবে সেটাই পড়ুক, হ্যাঁ। জোর করে দিয়ে লাভ নেই, এখন বোঝা আর্টসটা হয়ে যাবে না। পড়ছে, জানি না কি হবে ভবিষ্যৎ। তা আপনার কথা বলেছি, না, না, যদি ভবিষ্যতে ভালো কিছু হবে, করতে পারে, ভালো হবে। আপনার হাত ধরে যদি কিছু করতে পারে, না না, হেড তো অবশ্যই করবো। এটাই একটু চেষ্টা করবেন। আর বিস্কিট না? হ্যাঁ ঠিক আছে। আর কিছু লাগবে না ম্যাডাম? এই খাও বিস্কিট, না, না, না। এই খাও, দুটো কিছু হবে না। কাজ ভালো লেগেছে তো? কাজ তো তোমার সবসময় ভালো হয়, এই গ্রেড কাজ। এটাই, আমি কাজ যেদিন করবো সেদিন ভালো কাজই করবো, খারাপ কাজ করি না। যদি দুদিন পরে লোকে আমাকে বাজে কথা বলে। টাকাটা বড় কথা না, 2-10 টাকা এদিক ওদিক কম বেশি, কিন্তু কাজটা ভালো দরকার, আমি এটাতে বিশ্বাস করি। মানুষকে ঠকিয়ে দিলে সেটা না না না, এই আমার তো এগুলো দেখে মানে রাগ উঠে যাচ্ছিল মাঝে মাঝে। সবাই সুস্থ থাকবে, মানুষ কেউ তো থাকবে না বেশি। আজকে আপনি সবাই আছেন একটা নাম জাস্ট নিয়ে, আমি একটা নিয়ে, এরকম যার যার একটা চলে যেতে হবে সবাইকে। সবাইকে চলে যেতে হবে। মাঝখানে এইটুকুনি আলা। এটাই ভবের দুনিয়া, ভবের পৃথিবী। আনো একটা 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 নাও না। একটা দেন। হ্যাঁ, ঠিক আছে। এখন সন্ধ্যা 6টা বাজে। আজকে দেখুন কে আমাদেরকে সারপ্রাইজ দিল। দিদি, দাদা আর ভাগ্নি চলে আসলো মালদা থেকে। এরা দুপুর 2টার সময় এসেছে। আমি তারপর আর ভিডিও করতে পারিনি, এদেরকে নিয়ে খুব ব্যস্ত ছিলাম। এখন করছি। আমার ভাগ্নি কি মাম্মা, এই যে দেখো। যাক, আমি খুব মানে সৌভাগ্য, আমার খুব গর্ববোধ করছি। দাদা দিদি এসছে আমার বাড়িতে, খুব মানে এটা কত যে ভালো লাগছে, এটা ভাষায় প্রকাশ করতে পারছি না আমি। বিপদ না, আমি আমি আল্লাহ, ইনশাআল্লাহ ভয় পাই না আমি। হ্যাঁ, সন্তুষ্ট লোককে ভয় দেখানো যায় না। আমি সন্তুষ্ট, আল্লাহ যা দিয়েছে সন্তুষ্ট, আল্লাহর উপরে ভরসা রাখি আমি চলি। আর সেটা তুমিও, এটা আমি ভালো করে জানি। আমাদের চিন্তা ভাবনার মিল আছে। দুবার কেন, বেশি আসুন না। রিনা একটু দেখো এদিকে। হ্যাঁ নিয়ে এসো তাড়াতাড়ি। মামাম দেখি, দেখি মুখটা দেখি। এরে বাবা, একটু নাচো নাচো। চলো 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 চলো। হয়েছে? হ্যাঁ, এই খোলো না খোলো না খোলো না, তুমি এটা খারাপ করবে, তুমি খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। দেখো দিনে 100 বার করে খুলছে ফ্রিজটা। এই যে আপনি কত ভদ্র, দেখো কত বসে আছে সুন্দরে বাবার কাছে, দেখো। হ্যাঁ তুমিও তো ভালো, আমি তো খারাপ বলছি না, দুষ্টুমিটা একটু বেশি হয়ে যাচ্ছে না। হ্যাঁ, রেখে দাও, দিদি আছে, আমরা আছি। দাদা দাদা খাবে না তো আমরা কি আর নাই খাওয়া? আমরা কি নাই, ঠিকই বলেছি, আমরা ভাই বোন আছি। আমার খেয়ে নেবো, চিন্তা নেই। আর তুমি খাবে না? আচ্ছা, শুটিং তাহলে আপাতত কি কমপ্লিট এখনকার মতো? দাও দাও, মিষ্টি দাও, বের করে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই
এখন খুলতে চাইছি দেখি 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 ওইটা কই? হ্যাঁ খুলতে চাইছি বের কর, খুলে দে খুলে দে। ওটা খোলা যায় না, নষ্ট হয়ে যাবে। না, খুলে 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 খুলবে। আরে না, খুলে দাও তো সব। ও খুলে, হ্যাঁ রেখে দাও। ও খুলে একদম একটা ঝুড়িতে রাখে সবগুলো, ঝুড়ি আছে একটা। আরে বাঘ এদিকে আশা কি নিয়েছে? এই যে বাঘ রাখছি সত্যি আর বিড়ালটা দেখে ভয় পেয়ে গেছি। এরকম করে আমাকে দেখাচ্ছে, এরকম করে বাবা এবার বিড়ালটা কেমন আই যে এই আরতির বাঘ গাছ আছে? আমার যে দেখো, যে দেখো। আমি এ বাবা তোমাকে দেখাই। বাবা দাও না। এটা মনে হয় টাকা পয়সা টাকা দিতে হয় না আর কে দেবে? হ্যাঁ, দাও। হ্যাঁ টাকা আছে না? হ্যাঁ তো টাকাটা দিয়ে দিবে ও এখানে রাখতে হবে? ওই পড়ে না ওটা টাকা আরিশা কি নিয়েছো তুমি? আছে? হাত দাও ওটা হাত দাও এই আপনি হাত দাও আচ্ছা। হাত দাও এখন রাত 10টা বাজে, এখন আমরা ডিনার করছি। আর এই যে আরিশাকে দেখুন, ও খালি গায়ে কেমন লাফালাফি করছে, ও কিছুতেই জামা পড়ছে না, বলছে আমাকে গরম লেগেছে। এখন ডিনারে আমি মাছের ঝোল করেছি, আর মাছের মাথা দিয়ে একটা সবজি করেছি, আর ডাল করেছি। দিদি বলছে রাতে শুধু মাছের ঝোল, অন্য কিছু না। আলহামদুলিল্লাহ, আমার ওখানে খুব বেশি। আগে যখন ছাপলে না কখন নেবে, আমার তো এক সময় ছিল। এই যে দেখুন সবাই, দাদা সোফার জায়গা চেঞ্জ করলো, ফ্রিজের জায়গা চেঞ্জ করলো। দাদা এসে সঙ্গে সঙ্গে আমাকে বলেছে সোফার জায়গাটা চেঞ্জ করতে হবে, ফ্রিজের জায়গাটা চেঞ্জ করতে হবে, তাহলে অনেকটা জায়গা বেরিয়ে আসবে, তোমাদের ফ্ল্যাটটা অনেকটা বড় আছে। পর এখন ডিনারের পর দাদা নিজেই সব করলো, আর সত্যি অনেকটা জায়গা বেরিয়ে এসছে। এই যে দেখুন, এটাকে তুমি ওইখানে সেট করো এই না এই এই থামো, হাত দিও না। গোটা জায়গাটা ফাঁকা হয়ে গেল। ঠিক আছে? হয়ে গেছে, আসো। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন সকাল 8টা বাজে, আমাদের সবার চা খাওয়া হয়ে গেছে। দিদি এখন আবার চা খাচ্ছে, আর এখন আমি ব্রেকফাস্টের জন্য গরম গরম ফুলকো লুচি আর সিমাই পায়েস করছি। আমার সব কাজ কমপ্লিট, এখন আমরা ব্রেকফাস্ট করব, তারপর আমি আবার বিরিয়ানি করব। বিরিয়ানি করতে তো অনেকক্ষণ টাইম লাগে, আপনারা সবাই জানেন। তো ওরা আবার আজকেই চলে যাবে, ওদের রাত 9:40 ট্রেন আছে। তো এখান থেকে 8টা থেকে 8:30-8:30 মধ্যে ওরা বেরিয়ে পড়বে। হয়ে গেছে, দিদি ওখানে আছে, থামো আমি দিচ্ছি। দিদি বিছনা ঝেড়ে দিল। এখন বিকাল 4টা বাজে, দাদা এখন বিরিয়ানি খাচ্ছে। এই যে দেখুন, দাদা বাড়িতে ছিল না, দাদা হাওড়াতে গিয়েছিল, কেবলেই আসলো। তো আমি দাদার খাবারটা দিয়ে দিয়েছি, আর আরিশার বাবাও এখন আসলো কলেজ থেকে, ওটাও দিয়ে দিয়েছি। আর আমাদের সবার লাঞ্চ হয়ে গেছে। এই তো গ্যাস। তো
তো ভিডিওটি কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করবেন। আমি যখন নতুন ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে নোটিফিকেশন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবে আমার পাশে থাকবেন, আমি আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। এখন রাত 8টা বাজে, এরা যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, প্রায় কিছুক্ষণ পর বেরিয়ে পড়বে। স্মৃতি পেতাম না আমি জানি না, আমি জানি সরবারি দিয়ে কিনেছিল। ও কি বলছে, এটা সরবারি দিয়ে দিয়েছে বুঝলি। বলছি মা আমি যে আন্টিটা করেছিলাম ও তো এই আন্টিটাই, মানে তোমার মা সরবারি দিয়েছে প্রায় লম্বাকে। মিল আছে। মিল আছে না? কি মা, এই যে আপনি রান্না করতে আসবে আবার। ওই তো ইয়ে পড়েছে যে ভাবছে যে এই নাও তুমি আই দেখো একটু তুমি চকলেট খাবে। এ মা এটা কি হলো? মাথায় আসবে বলবে মাথায় আসবে আসবে কি না আসবো না। কেন বাবা? আর বলে আসবে না, কি বলছে? আরিশার এখন শুরু হবে কান্নাকাটি। যখন বাড়িতে কেউ আসে ও খুব মজা পায়, খুব খুশি হয়, আর যখন চলে যায় খুব কান্নাকাটি করে। হ্যাঁ দিয়েছি, সব দিয়েছি। ওরা চলে গেল, আরিশার পাপা নিচে গেল ওদেরকে গাড়িতে উঠাই দিতে। তো আরিশাকে নিয়ে আমি একটু ছাদে আসলাম, ও খুব কান্নাকাটি করছিল। ছাদে আসলে ওর একটু মনটা ফ্রি হবে, ওই জন্য। আমি জানি না। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।